वेलकम फ्रेंड्स, अपना निश्चय देखे भिडियो थंबनेल देखा रही है WBPSC फूड एस आई इंटरव्यू 100% हेल्पफुल हंड्रेड टेन पार्सेंट हेल्पफुल कारण यही 110% हेल्पफुल बला हल लिखित परीक्षार 100 प्रश्न सठिक उत्तर देवा है और लिखित परीक्षार अपनारा भाते शुरू कर लिखित परीक्षार 100 प्रश्न सठिक उत्तर नहीं करब इंटरव्यू की क्या आसें अवश्य देखो लिखित परीक्षार य कोश्चन सेट्ट अपना क्या क्या आसें एवे अपारा क्यों क्वालिफाई क्वालिफाई क्यों कराना अपना काट अफ कथा हो सबाई जान अनेक काट अफ काट अफे अपनी क्वालिफाई करके जाचाई तरा करते ही अपन प्रश्नपत्र कैकटी प्रश्न दिए जाचाई करते आपनी क्यों सठिक उत्तरगुलो करलें से जाचाई करते हैं आपके क्यों करते हैं अपन कोश्चन सेटर समस्त रकम प्रश्नगुलो अन्सार जानते हैं ता क्यों से जाचाई करते ही तो बंधुरा चलो आज देरी ना शुरू करोश्चिन् अन्सार अर्थात बुकलेट बी एखे देखो टेस्ट बुकलेट सीरीज बी अवश्य जर ए बी सी डी जार जेटाई थकुक ना क्या प्रश्न एवं अन्सार क्योंकि एक ही रकम शुधुमात्र आलदा आलदा जगह कोश्चन सिरियल नम्बर थको तो अवश्य सबाई मिलाते पर मिलिए नवर चेष्टा करो हमें शुरू करोपुरी भिडियो देखो आज हमें देखते प्रथम प्रश्न की क्या कांग्रेस शब्द की प्राप्त होपशन ए उत्तर अमेरिकार इतिहास के हमें द्वित देख द्वित प्रश्न देखो कि बला एमनेस्टी इंटरनेशनल हल एक मानवाधिकार ग्रुप ऑप्शन ए राइट आंसर मानवाधिकार ग्रुप तीन नम्बर प्रश्न देखो हमें भारत नागरिक नन एम के प्रथम भारतरत्न पुरस्कार पे भारत नागरिक नन एम के प्रथम भारतरत्न पुरस्कार पे प्रथम भारत नागरिक नन एम एक व्यक्ति भारतरत्न पुरस्कार पे नाम हल मदर ट्रेसा चार नम्बर प्रश्न पुलित्जर पुरस्कार कौन क्षेत्र देवा है उत्तर हो जाए बी नम्बर अपशन साहित्य और सांबादिकता साहित्य और सांबादिकता पाँच नम्बर भारतीय जातीय कांग्रेस अधिवेशन प्रथमवार वंदे मातरम गान गावा कब इटा उत्तर हो जाए सी नम्बर अपशन 1896 साले छह नम्बर प्रश्न माउंट एवरेस्टे उठा प्रथम महिला छिलें बाचेंद्री पाल सी नम्बर अपशन राइट आंसर है सी नम्बर सात नम्बर प्रश्न भारत सर्वाधिक संख्यक श्रमिक नियुक्त रही है कौन शिल्पे उत्तर हो जाए टेक्सटाइल शिल्पी अर्थात वस्त्र शिल्पी ए नम्बर अपशन राइट आंसर आठ नम्बर जातिसंघेर कौन अंगटी विश्व संसद हिसाब से विवेचित ए नम्बर अपशन राइट है साधारण परिषद नय नम्बर माइ लाइफ कार आत्मजीवनी इटार अन्सार हो जाए सी नम्बर अपशन बिल क्लिंटन दस नम्बर ग्रामीण और शहर एलिकार जो परिकल्पना कमिशन द्वारा निर्धारित सर्वनिम्न प्रयोजन क्यालोरी यथाक्रमे कत ग्रामीण 2400 और शहर 2100 ए नम्बर अपशन टी राइट आंसर एगारो नम्बर प्रश्न प्रथम लोकपाल बिल संसदे उपस्थापन करा हुई थी कब कब संसदे प्रथम लोकपाल बिल उपस्थापन करा हुआ है ए नम्बर अपशन टी राइट आंसर है मे 1968 बारो नम्बर प्रथम सम्पूर्ण भारतीय बैंक बी नम्बर अपशन टी राइट है पंजाब नैशनल बैंक बंधुरा अपन आरेकटी कथा बी अवश्य भिडियो स्किप ना कर प्रथम शेष पर्यंत देखुन अवश्य अपन अत्यंत हेल्पफुल है 110% हेल्पफुल और अन्य परीक्षार क्षेत्र क्योंकि ये प्रश्नगुलो खूब ही इम्पोर्टेंट कारण यह रकम प्रश्नगुलो समस्त रकम विभिन्न परीक्षाते ही थे चलो तारपर 13 नम्बर प्रश्न देखो शांतिस्वरूप भाटनगर पुरस्कार संगे जुक्त विज्ञान और प्रजुक्ति बी नम्बर अपशन राइट आंसर 14 नम्बर प्रश्न कौन विज्ञानी ए ब्रीफ हिस्ट्री अफ टाइम नामे एक बो लिखे ए नम्बर अपशन राइट है स्टीफन हॉकिंग 15 नम्बर विश्व बृहत्तम मानुषे तैरी खाल हलो सुएज खाल सी नम्बर अपशन राइट आंसर है 16 सूफी शब्द की एस बी नम्बर अपशन राइट है एक धरण पोशाक थेके 17 ट्रोपोस्फियर वायुमंडलर उष्णतम अंश कारण सी नम्बर अपशन राइट है एटी पृथ्वी पृष्ठ द्वारा उत्तप्त है ट्रोपोस्फियर पृथ्वी पृष्ठ द्वारा उत्तप्त है 18 नम्बर प्रश्न विख्यात साथी स्तप्स के निर्माण करें अन्सार है ए नम्बर अपशन अशोक कारा प्रथम भारत स्वर्ण मुद्रा प्रचलन करें अन्सार हो जाए डी नम्बर अपशन इंदोग्रीक
20 নম্বর প্রশ্ন, ঘুমার লোকনৃত্য হলো সি নম্বর অপশন রাইট, রাজস্থানের লোকনৃত্যকে ঘুমার লোকনৃত্য বলা হয়। 21 নম্বর প্রশ্ন, মন্ত্রী পরিষদের নির্বাচন হতে পারে, এখানে তিনটি অপশন রয়েছে, তিনটি অপশনই রাইট, লোকসভা, রাজ্যসভা এবং আইনসভার বাইরে, অর্থাৎ এখানকার 1, 2 এবং 3 রাইট অপশন, অর্থাৎ ডি নাম্বার রাইট অ্যান্সার। 22 নম্বর, দক্ষিণ গোলার্ধে সামার সলস্টিস উত্তরায়ণ ঘটে 22শে ডিসেম্বর, এ নাম্বার অপশন রাইট অ্যান্সার। 23 নম্বর, কোন ধারা বা আর্টিকেল ভারতের বাকি অংশের থেকে জম্মু কাশ্মীরকে আলাদা করে, এ নাম্বার অপশন রাইট হবে, 370 ধারা। 24 নম্বর প্রশ্ন, জিরো আওয়ার কি, জিরো আওয়ার কি, এখানে বি নাম্বার অপশনটি রাইট অ্যান্সার হবে, যখন সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়গুলি উত্থাপন করা হয়, এটা পার্লামেন্টের ক্ষেত্রে কিন্তু, যখন সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়গুলি উত্থাপন করা হয় তখন তাকে জিরো আওয়ার বলে। আরেকটা আমাদের আমরা বলতে পারি যে সকাল ও বিকেলের, সকাল ও বিকেলের সেশনের মধ্যবর্তী সময়কে জিরো আওয়ার বলে। অবশ্য এটা আপনাদের সঠিক অ্যান্সার আপনাদের যাদের জানা রয়েছে, আপনারা যদি অন্য কোনো অ্যান্সার মনে করেন তাহলে অবশ্যই কমেন্টে লিখুন, তাহলে আমারও কিন্তু অনেকটা কারেকশন করা হয়ে যাবে। 25 নম্বর, নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়, চুনা পাথর, বি নাম্বার অপশন রাইট। 26, নিম্নলিখিত কোনটি পূর্ণ বিকিরণযোগ্য শক্তির উৎস নয়, সি নাম্বার অপশন রাইট হবে, জ্বালানি কোষ। 27 নম্বর প্রশ্ন, 2020 অলিম্পিক অনুষ্ঠিত হবে জাপানে, এ নাম্বার রাইট অ্যান্সার। 28 নম্বর প্রশ্ন, সূর্যগ্রহণ ঘটে যখন, মানে সূর্যগ্রহণ কখন ঘটে, চাঁদ, সূর্য ও পৃথিবীর মাঝখানে, যখন চাঁদ সূর্য এবং পৃথিবীর মাঝখানে আসে তখন সূর্যগ্রহণ ঘটে, সি নাম্বার অপশন রাইট অ্যান্সার। 29, বায়ুমণ্ডলে উপস্থিত রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস হলো আর্গন, বি নাম্বার অপশন রাইট অ্যান্সার। 30, সবচেয়ে নমনীয় ধাতু হলো সোনা, বি নাম্বার অপশন রাইট অ্যান্সার। 31 নম্বর প্রশ্ন, নিচের কোন জোড়া ঠান্ডা রক্ত রক্তের প্রাণীদের শ্রেণীভুক্ত, ব্যাঙ্ক ও সাপ, সি নাম্বার অপশন রাইট অ্যান্সার। দূষিত কিডনি রোগীদের জন্য ডায়ালিসিস ব্যবহার করা হয়, এই প্রক্রিয়ায় জড়িত থাকে হাস্রাবন। অবশ্য আপনাদের কোনো অ্যান্সার সম্পর্কে কনফিউশন থাকলে কমেন্টে জানাতে একদমই ভুলে না। 33 নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিশ্বের সবচেয়ে প্রাচীন গ্র্যান্ড স্ল্যাম, এটা হয়ে যাবে, এ নাম্বার অপশন রাইট, উইম্বলডন। অবশ্য সঠিক দেখে নিবে সবাই, সন্দেহ থাকলে দেখে নেওয়ার চেষ্টা করো সবাই। 34 নম্বর প্রশ্ন, ভিটামিন যা সাধারণভাবে মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয় সেটা হলো সি নাম্বার অপশন, অর্থাৎ ভিটামিন সি। 35 নম্বর, বিখ্যাত অঙ্কন বা ছবি সত্যম শিবম সুন্দরম তৈরি করেছেন কে, শিব নন্দন নাতিয়াল, সি নাম্বার অপশন রাইট অ্যান্সার। 36, নিচের কোনটি হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়, ডি নাম্বার অপশন রাইট অ্যান্সার হবে, ধকনি। 37, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন, এ নাম্বার অপশন রাইট অ্যান্সার, সর্দার বল্লভ ভাই প্যাটেল। 38, কোনটিতে ক্যালসিয়াম সামগ্রী সর্বাধিক থাকে, বি নাম্বার অপশন রাইট, ভুট্টা। 39, সূর্যের শক্তি মুক্তির জন্য কোনটি দায়ী, বি নাম্বার অপশন রাইট, ফিউশন সংযোজন। 40, নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করুন, এই বিবৃতিগুলিকে বিবেচনা করতে বলা হয়েছে, অবশ্যই এখানকার বি নাম্বার অপশনটি রাইট হবে, 1 এবং 2 নাম্বার, 1 ও 2। 41, একটি পালক একটি কাঠের বল বা একটি ইস্পাতের বলের মধ্যে শূন্য স্থানে কোনটি সবচেয়ে দ্রুত পতিত হয়, এখানে ডি নাম্বার অপশন রাইট হবে, অর্থাৎ সবগুলো। 42, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধানকে কি বলা হয়, আমরা বিভিন্ন অ্যান্সার বলতে পারি কিন্তু এখানে ডি নাম্বার অপশন রাইট হবে, সবগুলো, অর্থাৎ প্রধান নির্বাহী কর্মকর্তা বলা যায়, তারপরে ব্যবস্থাপনা পরিচালক বলা যায়, চিফ ব্যাংকিং অফিসার এটাও বলা যায়। 43, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি উন্নয়নশীল মাল্টিমিডিয়া ওয়েব পেজগুলির জন্য একটি জনপ্রিয় প্রোগ্রামিং ভাষা, বি নাম্বার অপশন রাইট হবে, জাভা।
44 ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটি? সি নাম্বার অপশন রাইট হবে AITUC। 45 কৃষি গবেষণাগার ভারতীয় পরিষদ কোথায় অবস্থিত? নয়াদিল্লি। কৃষি গবেষণার ভারতীয় পরিষদ কোথায় অবস্থিত? নয়াদিল্লি। সি নাম্বার অপশন রাইট অ্যান্সার। 46 বিশ্বের বৃহত্তম ফুলটি, বিশ্বের বৃহত্তম ফুল হল রেফ্লেক্সিয়া ফুল। বি নাম্বার অপশন রাইট অ্যান্সার। 47 পাবলিক সেক্টরের বিলগ্নিকরণকে কি বলা হয়? বি নাম্বার অপশন রাইট অ্যান্সার, ব্যক্তিগতকরণ বা প্রাইভেটাইজেশন। 48 কাদের দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হন? অ্যান্সার হয়ে যাবে সি নাম্বার অপশন রাইট অ্যান্সার, লোকসভার সমস্ত সদস্য দ্বারা। 49 ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু ও কার্যকরী হওয়ার সাল? পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু ও কার্যকরী হয়েছিল, বি নাম্বার অপশন রাইট হবে 1951 সালে। 50 নম্বর সুপ্রিম কোর্টের বিচারকরা অফিসে কার্যভার নেওয়ার আগে যে শপথ নেন তা পরিচালনা করেন? অ্যান্সার হয়ে যাবে বি নাম্বার অপশন রাইট হবে, এখানকার বি নাম্বার অপশন রাইট হবে, রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি। রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি অবশ্যই মনে রাখবে, অনেকে কিন্তু সিনেমা বলবে, সিনেমাটা রাইট হবে না। তাহলে এই 50টি প্রশ্নের অ্যান্সার হয়ে গেল, এবারে ম্যাথ রয়েছে। বাকি প্রশ্নগুলোর উত্তর অবশ্য অন্য ভিডিওতে দেওয়া হবে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, সেজন্য পরে দেওয়া হবে, বাকি 50টি অঙ্কের উত্তর সঠিকভাবে দেওয়া হবে। তো বন্ধুরা, এই প্রশ্নগুলো সবাই একটু সঠিকভাবে দেখে যাবে, কারণ এই প্রশ্নগুলো থেকেই কিন্তু আপনাকে যাচাই করতেই পারে যে আপনি কীভাবে কোয়ালিফাই করলে, সেটা কিন্তু যাচাই করার জন্য যে কোনো প্রশ্ন আপনাকে ধরতেই পারে তারা। তো বন্ধু, এখানে শেষ করছি। ইন্টারভিউয়ের কোনো রকম আপডেট আসলে অবশ্যই আপনাদের আমাদের এই চ্যানেলের মধ্য দিয়ে জানানো হবে। তো আপনারা সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, এবং ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না, কারণ আপনাদের প্রত্যেকটি লাইক আমাদের কিন্তু অনেকটা উৎসাহ দেয়। তো লাইক করুন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত দিন। আপনাদের কোনো অ্যান্সার যদি রং মনে হয় তাহলে আপনারা সঠিক করে দিন সেই অ্যান্সারটি কমেন্টে, তাহলে অনেকেই আরও হেল্পফুল হবে, অনেকের হেল্প হবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করছি। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস মাই ভিডিও।